সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ 30শে অক্টোবর, রোজ শনিবার। আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি baizeed ডেইরি ফার্ম। আর এই baizeed ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর এই খামারটি পরিচালনা করে থাকে রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা বাচ্চা বিক্রি করে থাকে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো রায়হান ভাইয়ের কাছে যে বকনা বাচ্চাগুলো রয়েছে সেই বকনা বাচ্চাগুলো দেখাবো এবং এগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখান থেকে আপনারা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, মুন্ডি, জার্সি সব ধরনের বকনাই সংগ্রহ করতে পারবেন। আর এই রায়হান ভাই খুবই ভালো ভালো বাচ্চা সংগ্রহ করে থাকে, যা আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে ওনার কাছে কী ধরনের বাচ্চাগুলো থাকে। তো বর্তমানে যে বাচ্চাগুলো রয়েছে এগুলোর দাম কেমন, যাতে মানে গুণে কেমন, এই সমস্ত বিষয় নিয়ে প্রথমে চলুন আমরা রায়হান ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ, আমিও ভালো। তো চলে আসলাম আপনাদের খামারে, এসে তো ভালো লাগলো, বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি। জি ভাই, অনেক দিন ধরেই তো আপনি প্রতিবেদন করেনি, ঠিক আছে? অনেক দিন, প্রায় আপনার মাস দুয়েকের ভিতরে হয়তো আপনি প্রতিবেদন মনে করেন নাই, কারণ হাটে বিক্রয় করতাম আর খামারটা দেওয়ার আগ পর্যন্ত মানে আমি বেশি গরুটা তুলতাম না, কিন্তু নতুন খামার করছি এই জন্য গরু কিছু তুলছি। এখন এগুলা যদি দর্শকের ভালো লাগে তো দেখে শুনে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবে আমার কাছ থেকে। দেখে শুনে নিতে পারবে? হ্যাঁ ইনশাল্লাহ দেখে শুনে আসি, যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নেই। তো বর্তমানে কতগুলা বাচ্চা আছে দর্শকদেরকে দেখানোর মতো? এখন বর্তমানে দর্শককে দেখানোর মতো আমার কাছে 11টা বাচ্চা আছে ভাই। 11টা দেখে শুনে নিতে পারবে? হ্যাঁ ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে। তো কেনা বেচাটা কেমন হচ্ছে? কেনা বেচা আসলে শীতকালীন একটু, আপনার শীতের প্রথম মৌসুম তো কেনা বেচা একটু কম কমই হচ্ছে, তাতে আপনার গরুর দাম সেই হিসাবে একটু কম আছে। এখন কিনলে ইনশাল্লাহ দর্শকেরা ঠকবে না, এখন কমে পাবে? জি এখন কমে পাবে। তো বাজারটা কেমন যাচ্ছে? বাজার এখন বললামই তো আপনার গরুর দাম এখন কম আছে একটু, ঠিক আছে? একটু কম আছে বললেই না আর কি, বেচা কিনা খুব কম কম। হাটেও আপনার ক্রেতারা নাই, ঠিক আছে? আমরা যেটুকু কিনি মানে আমরাও কিনতে গেলে আপনার হাটে গরু উঠে অনেক, কিন্তু ওর ভিতর থেকে বাইসি খাইছি আমরা কিনলে আসি। আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো আছে তো চলুন ওগুলো আমরা দর্শকদেরকে দেখাই। হ্যাঁ ইনশাল্লাহ দেখেন। প্রথমে একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কি জাতের? এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান? হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এই বাচ্চাটার কোয়ালিটি ভালো, দেখেন মাজার থেকে আপনার পুরা গলা পর্যন্ত একদম এল বডি, ঠিক আছে? কোনো জায়গায় কিন্তু ডাউন না, একদম মাথা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এগুলো এল বডির বাচ্চা। এগুলো বাচ্চা সচরাচর ওয়াই প্যাটার্ন। হ্যাঁ হ্যাঁ, এগুলা বাচ্চা সচরাচর কিন্তু পাওয়া যায় না। আচ্ছা ঠিক আছে। বয়সটা কেমন এটার? এটার বয়স আপনার 10 মাস। তলাবাটগুলো দেখেন, ঠিক আছে? দর্শক দুধের ওলানটা আপনাদেরকে দেখায়, তলাবাটগুলো দেখেন। দর্শক দুধের বাটটা আরেকটু যদি দেখাতেন, দেখানো সম্ভব হয়নি ভালোভাবে। এই কালারটা না দর্শক দুধের বাটটা দেখতে পাচ্ছিলেন। এটার দামটা কত রাখছেন? এটার দাম চাপ আপনার 78,000 টাকা। যারা নেবে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে? হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে। বাচ্চাটা আপনার মানে হাই কোয়ালিটির বাচ্চা, যাকে বলা হয় আপনার এই কানগুলা দেখেন খরগোশের মতো, ঠিক আছে? কানগুলা খাড়াকার, হরিণের কান যেরকম খাড়াকার থেকে ওরম কান, দেখছেন? খুব একটা হাই কোয়ালিটি বাচ্চা এই বাচ্চা। দর্শক সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছেন। তো যারা নেবে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে? হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দরদাম করে নিতে পারবে। এটা দেখলাম আমরা 1 নাম্বার বাচ্চা। জি 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি 2 নম্বর বাচ্চাটা দেখেন, এই যে এটা, ঠিক আছে? এই বাচ্চাটা 2 নম্বর বাচ্চাটা দেখেন। 2 নম্বর বাচ্চাটা আপনার আসলে বাচ্চার কথা বলা লাগে না, পা হাত পাগলা দেখেন কি মোটা মোটা, আর তলাটা দেখেন খালি, ঠিক আছে? দর্শক খালি তলাটুক দেখা দেবেন, আর কিছু দেখেন লাগবে না। আসলে গরু যে গরুর তলা সুন্দর হয় গরু ইনশাল্লাহ দুধও বেশি হয়, ঠিক আছে? আচ্ছা, বয়সটা কেমন এটার? 10 মাস? হ্যাঁ এটা 10 মাস বয়স, ঠিক আছে এই বাচ্চাটার। এটার দামটা কত রাখছেন? এটার দামটা হচ্ছে আপনার 75,000 টাকা। এটার দামটা রাখছেন 75,000 টাকা। জি আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে? হ্যাঁ আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই। এটা দেখলাম আমরা 2 নাম্বার বাচ্চা। জি তো দর্শক চলুন 3 নাম্বার বাচ্চাটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ এই যে দেখেন 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি। 3 নম্বর বাচ্চাটার বয়স হবে আপনার 11 মাস পার, ঠিক আছে? তলাটাও ভালো দেখেন, ঠিক আছে? দর্শক দুধের বাটটা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর দেখেন। 3 নাম্বার বাচ্চাটার বয়সটা কেমন? এটা আপনার 11 মাস পার হবে আর কি, 12 মাসে পড়ছে মনে হয়। 11 মাস থেকে 12 মাস পড়ছে। জি জি। এটার দামটা কেমন রাখছেন? এটার দাম চাবো আপনি 85,000 টাকা। এই বাচ্চাটার বডিটা দেখেন, এই যে এই বডিটুক দেখেন, ঠিক আছে? এল বডি সিস্টেম, কিন্তু দেখেন এই যে মাথাটা উঁচা, ঠিক আছে? পাগুলা দেখেন কত সুন্দর, দাঁড়ানি আমি বুঝতে পারেন বাচ্চাটা আসলে ভালো কিনা খারাপ, ঠিক আছে? দামটা কত রাখছেন এটার? এটার দাম চাবো আপনি 85,000 টাকা। চাওয়া দাম 85,000 জি টাকা? চাওয়া দাম 85,000 টাকা, দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে। দরদাম করে নিতে পারবে? হ্যাঁ ইনশাল্লাহ পারবে। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ এটা আপনার, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এর গলা টলা দেখেন, ঠিক আছে? কম্বল নাই, তলাবাটগুলো দেখেন, খুবই সুন্দর একটা, ঠিক আছে বাচ্চাটা?
এর চামচুচাগুলোও দেখেন, মানে একদম মানে এত পরিমাণ পাতলা চাম, ঠিক আছে। আর মাথাটুক দেখেন, এতে কানগুলো দেখেন, ঠিক আছে। কানগুলো কিন্তু হরিণের মতো ছোটো ছোটো। বয়সটা কেমন এটার? এটার বয়স চলছে আপনার 10 মাস। 10 মাস। জি। দামটা কেমন রাখছেন? এর দাম চাপ আপনি 75,000 টাকা। 75,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে? হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে বাচ্চাটা। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত। আসলে জাত বলতে আপনি মানুষের কত বোঝান লাগে না, এখন দর্শক ভাইরা কিনতে কিনতে অভ্যাস হয়ে তারাই গেছে, ঠিক ভালো আছে? যাচ্ছে না। তারাই ভালো যাচ্ছে না, কোন বাচ্চাটা ভালো হবে কোনটা খারাপ হবে, ঠিক আছে। এই সম্পর্কে আর কিছু বলা লাগবে না ইনশাল্লাহ। বয়সটা কেমন এটার? এটার বয়সটা 10 মাস পার হয়েছে, ঠিক আছে বাচ্চাটা। 10 মাস হ্যাঁ, পার 11 হয়েছে। মাস চলছে আর কি। 11 মাস। দুধের বাটটা একটু দর্শকদেরকে হ্যাঁ দেখাবেন? দেখেন, দর্শক বাটগুলো দেখা দেন, ঠিক আছে। এদের বাটগুলো দেখা দেন, খুবই সুন্দর একটা বাট, ঠিক আছে। এটার দামটা কেমন রাখছেন? এটার দাম চাও আপনি 75,000 টাকা। এটার চাওয়া দাম 75,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে দরদাম হ্যাঁ, করে আলোচনা নিতে পারবে? সাপেক্ষে ইনশাল্লাহ দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি। পরবর্তী বাচ্চারা আপনার তলাটা দেখা দেন, ঠিক আছে। সুন্দর, ঠিক আছে বাচ্চাটা। বয়সটা কেমন এটার? এটার বয়স চলছে আপনার 12 মাস। 12 মাস বয়স চলতেছে। জি, 12 মাস বয়স চলছে। হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন, এই সাইড থেকে একটু দেখাই, দুধের বাটগুলো দেখতে পাচ্ছিলেন। হুম। তো এটার দামটা কত রাখছেন? এটার দাম চাও আপনি 80,000 টাকা। চাওয়া দাম 80,000 টাকা। জি, চাওয়া দাম 80,000 টাকা। দেখেন ভালো করে দরদাম করে নিতে পারবে? হ্যাঁ ইনশাল্লাহ দরদাম করে নিতে পারবে দর্শক, যে কোনো দর্শক চাওয়া দাম 80,000 টাকা, আপনার আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। তো ওই সাইডে তো বেশ কিছু বাচ্চা আছে না? হ্যাঁ, ওই সাইডে বেশ কিছু বাচ্চা আছে। তো দর্শক ওই সাইডে বেশ কিছু বাচ্চা আছে, তো চলুন দেখানোর চেষ্টা করি। আর দেখতে পাচ্ছেন শেডটা অনেক সুন্দর একটা শেড হয়েছে, তো চাইলে আপনারা এই ধরনের একটা শেড তৈরিও করতে পারেন। তো দর্শক চলুন পরবর্তী এই সাইডের গরুগুলো দেখাই আপনাদেরকে। আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। জি ভাই, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত, ঠিক আছে। গলা কম্বল না, দেখেন গোড়া, ঠিক আছে। খুবই একটা হাই কোয়ালিটির বাচ্চা। এসব বাচ্চা আপনার সচরাচর মানে পা কম দেয়, ঠিক আছে। আচ্ছা, এটা ঠোঁট সাদা, ঠিক আছে। পায়ের খুঁটটুর যা সম্পূর্ণ সাদা, ঠিক আছে বাচ্চাটা। দর্শক হলস্টাইন ফ্রিজিয়ান জাত। হলস্টাইন ফ্রিজিয়ান। জি। দুধের বাটটা যদি একটু দর্শকদেরকে দেখাতেন। হ্যাঁ, বাচ্চা দেখেন, আসলে বাচ্চা দুধের উলানটা দেখতে পাচ্ছিলেন, সুন্দর একটা বাচ্চা। এটা রেডি বাচ্চা না? জি, এটা রেডি বাচ্চা। যে কোনো সময় হিটে আসতে পারে? যে কোনো টাইমে। হিটে একবার আসছিল, কিন্তু আমি বীজ দিই নাই, ঠিক আছে। একবার আসছিল, বীজটা দেন নাই? না না, এবার আসলে ইনশাল্লাহ সিমেন্ট দিয়ে দেবো, সমস্যা নেই। এটার দামটা কত রাখছেন? এটার দাম চাবো আপনার 1,25,000 টাকা। চাওয়া দাম 1,25,000 টাকা। জি জি। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন? হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে, আলোচনা সাপেক্ষে দরদাম করে। দর্শক আলোচনা সাপেক্ষে আপনারা দরদাম করে নিতে পারবেন। 1,25,000 টাকা দাম চাচ্ছে। এটা দেখতে পাচ্ছিলেন আপনারা 7 নাম্বার বাচ্চা। 8 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি ভাই আমরা। এটা আপনার রেডি বক না যাকে বলা হয়, ঠিক আছে। এটাও বীজ একবার হিটে আসছিল, বীজ দিনাই, ঠিক আছে। এবার আসলে ইনশাল্লাহ বীজ দিবে। এখন বর্তমানে হিটে আছে, আমি আজকালের ভিতরে বীজ দিব এটা। বর্তমানে হিটে আছে এটা না? জি জি, হিটে আছে, ঠিক আছে। সাবারটা ফোলা সাবারটা আছে। কিন্তু ফোলা আছে, ঠিক আছে। সাবারটা ফোলা আছে, দেখেন ওটা। দুধের বাটটা একটু দেখানো যাবে? হ্যাঁ ইনশাল্লাহ। ওটা আসলে চঞ্চল প্রকৃতির। হ্যাঁ, চঞ্চল প্রকৃতি, ঠিক আছে। এটার দামটা কত রাখছেন? এটার দাম চাবে আপনার 1,15,000 টাকা। 1,15,000 টাকা। জি। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন? হ্যাঁ, দরদাম করে নিতে পারবো ইনশাল্লাহ। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। এটা আপনার একটা রেডি বকনা। 9 নাম্বার গরুটা দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন এটা? এটার বয়স আপনার 15 মাস হবে। রেডি বাচ্চা না? রেডি বাচ্চা, ঠিক আছে। এটার তলাটা দর্শক দেখা দেন, ঠিক আছে। খুবই একটা সাদনা বাচ্চা। এই যে এখানে আসি, দেখেন, এই দেখেন দর্শক দুধের উলানটা দেখতে পাচ্ছেন, দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। কিচ্ছু না, খুব সাদনা বাচ্চা। এটার দামটা কত রাখছেন? এটার দাম চাচ্ছে আপনার 1,05,000 টাকা। 1,05,000 টাকা। 1,05,000 টাকা, দেখেন। দরদাম করতে পারবে না? হ্যাঁ ইনশাল্লাহ দরদাম, সব বাচ্চারা ইনশাল্লাহ দরদাম করতে পারবে। দর্শক দরদাম করে আপনারা নিতে পারবেন। 1,05,000 টাকা দাম চাচ্ছে। জি। পরবর্তী 10 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি। এটা আপনার, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, ঠিক আছে। এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি হচ্ছে কি আপনার 75,000 টাকা। এটা বয়সটা কেমন এটার? এটার বয়স আছে আপনার 13 মাস। বয়সটা আছে 13 মাস। জি। তার মানে মাসখানেক গেলেই রেডি হয়ে হ্যাঁ, যাবে। রেডি হয়ে যাবে, ঠিক আছে। দুধের উলানটা যদি একটু দর্শকদেরকে দেখাতেন পিছন থেকে। এই দেখেন দর্শক দুধের বাটটা দেখতে পাচ্ছিলেন। সুন্দর। দাম চাচ্ছেন 75,000 টাকা। জি, এটা 75,000 টাকা দাম চাওয়া। লাস্টের বাচ্চাটা দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, এই বাচ্চাটা দেখেন আপনার গলা টলাগুলা, ঠিক আছে। এই বাচ্চাটা কিন্তু একটু কাবু আছে, তারপরেও কিন্তু এইসব বাচ্চাগুলো আসলে দুধ হয়। এই বাচ্চাটা আমার গ্রাম থেকে নিয়ে আসা, মিশা কথা কব না, ঠিক আছে। এটা গ্রাম থেকে আনা না? এটার বয়সটা কেমন?
এই বাচ্চাটার বয়স আছে আপনার হচ্ছে গা 10 মাস হবে। 10 মাস। জি, হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। বাটটা একটু দেখাবেন? হ্যাঁ ইনশাআল্লাহ দেখেন। এই দেখেন চামচুদাগুলো খুব পাতলা, ঠিক আছে, গলাটা খুব মনে, ঠিক আছে, খুবই সুন্দর একটা বাচ্চা। দেখেন দামটা কত রাখছেন এটা? এটার দাম চাবো আপনার 65,000 টাকা। 65,000 টাকা। জি, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে হ্যাঁ পারবে? আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ দরদাম করে নিতে পারবে। তো আজকের সংগ্রহ তো এই পর্যন্তই ভাই। জি, এই 11টাই সংগ্রহ করা আছে। তো এখন কি সংগ্রহটা একটু কম হচ্ছে, কেনা বেচাটা কম? হ্যাঁ বললাম না আপনার কিনা বেচাটা এখন কম হচ্ছে, আপনার শীতকালীন তো, মানে বছরের এই টাইমটা আপনাদের একটু ঢাল সিজন যায়। এই টাইমটা আমাদের একটু ডাল সিজনই হয়, মানে কিনা বেচা কম হয়, আমরা সংগ্রহ করি কম, বেচিও কম। আচ্ছা আচ্ছা, এই টাইমটা কম। কিন্তু আবার এখন আরো কারণ কম হওয়ার কারণ আপনার দেখেন বেশিরভাগ গৃহস্থরা কিন্তু আপনার মানে ধান কাটা শুরু করেছে, ঠিক আছে, ধান কাটা আপনার ধানের মৌসুমে কেউ গরু কিনতে, যখন ধান মান কাটা শেষ হয়ে যাবে তখন কিন্তু আবার ওরা গরুর পিছনে ছুটবে, ঠিক আছে। তা তো অবশ্যই। এই জন্য এখন একটু দাম কম আছে, এখন যারা কিনবে ইনশাল্লাহ তারা লাভবান হবে। এখন একটু কমেও পাবে? জি, এখন একটু কমে পাবে। যোগাযোগটা কিভাবে করবে ভাই? যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ আপনি যেখান থেকে আসেন, ঈশ্বরদী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গরুহাটে ইনশাল্লাহ আসলেই আমার ফোন দিলে পাবেন ইনশাল্লাহ। ফোন দিলে আপনাকে পাওয়া যাবে? হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে। ফোন নাম্বারটা? 01724 066 538। অনেকে তো আসে না, তো সেক্ষেত্রে কি আপনারা পৌঁছে দিয়ে থাকেন? হ্যাঁ সেই ক্ষেত্রে পুষাই দিব, যদি আপনার যদি মনে করে যে আমার ভাই যাবার মতো লোক নাই, আমি ভাই আপনার টাকা মাকা আমার কিছু টাকা বায়না দেবে কিংবা ব্যাংকের মাধ্যমে যদি টাকা দেয় ইনশাল্লাহ আমরা গরু সুন্দর হয়ে তার বাদ পুষাই দেবো, কোনো সমস্যা। টাকাটা আগে পেমেন্ট করতে হবে? জি, টাকা পেমেন্ট করা লাগবে ভাই। আচ্ছা আচ্ছা। তো আর যারা আসবে তারা তো দেখে শুনে নিয়ে যেতেই হ্যাঁ, আর পারবে। যদি যাদের লোক আছে, যে কোনো ভাই যদি প্রবাসে থাকে, যাদের যে লোক আছে, যে এই লোকটা পাঠালাম সব থেকে ভালো হয়, লোক থাকলে টেকা মেকা নিয়ে আসি কিংবা টেকা ব্যাংকেই থাকলে আপনি আসি, গরু টরু দেখি, গরুর খুরা রোগ আছে কিনা, গরু খাচ্ছে কিনা, গরু অসুস্থ আছে কিনা, এগুলো দেখে শুনে যদি নেয় ইনশাল্লাহ আশা করি ঠকবে না। আচ্ছা আচ্ছা। তো রাহিন ভাই আজকে আমাদেরকে অনেক সময় দিলেন, অনেকগুলো করে দেখালেন, তো ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।